হ্যালো গাইস, ওয়েলকাম টু হাউসওয়াইফ অফ রংপুর। এখন শুরু হচ্ছে দুজনের মাঝে কম্পিটিশন, আম খাওয়ার কম্পিটিশন। দেখতে পাচ্ছেন এখানে আম, যদিও এখনো বাজারে আমটা অ্যাভেলেবল না, তারপর যতটুকু আছে আমের কম্পিটিশন। বিষয়টা হচ্ছে কি যে এখানে দুজনের পাশে সমানভাবে মরিচ রাখা আছে, মরিচের গুঁড়ো। এই আম দিয়ে যে 2 মিনিটের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণ মরিচ খেতে পারবে সেই হবে আজকের উইনার। এবং দেখতে পাচ্ছেন আমরা এখানে স্টপ ওয়াচ নিয়েছি, 2 মিনিটের মধ্যে দেখব যে এই আম দিয়ে এই ভাগ হচ্ছে ওনার জন্য এবং এই ভাগ হচ্ছে এনার জন্য। এই আম দিয়ে যে যত বেশি 2 মিনিটের মধ্যে মরিচ খেতে পারবে সেই হবে আজকের উইনার। সো কেমন লাগছে? অনেক ভালো। আর ফিলিং এক্সাইটেড? নার্ভাস। আই এম রিয়েলি এক্সাইটেড। ওকে, তো আমরা এখন যাব। রেডি? স্টপ ওয়াচ বলা মাত্র, হ্যাঁ আমি শুরু করা মাত্র তোমরা শুরু করে দিবে। স্টার্ট নাও। দুই মিনিট সময় অনেক চিন্তা ভাবনা করে খাওয়া যাবে, কারণ আম কম ঝাল বেশি। দুর্দান্ত গতিতে ঝাল খাওয়া হচ্ছে। আসলে বিষয়টা হচ্ছে এখানে আম খাওয়া না, ঝাল খাওয়াটা। এই 2 মিনিটের মধ্যে যে সবচেয়ে বেশি পরিমাণ ঝাল খেতে পারবে সে হবে আজকের উইনার। ঘাপঘুপ করে খাওয়া হচ্ছে, দেখা যাক কি অবস্থা হয়। আমরা এখানে দেখতে পাচ্ছি অলরেডি 47 সেকেন্ড হয়ে গেছে। আম কি মিক্স হয়ে গেছে? কোনটা কার বোঝা যাচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি 1 মিনিট 13 সেকেন্ড হয়ে গেছে। সেরকম ঝালখোর কে প্রমাণিত হয় দেখা যাক। আর 1 মিনিট 30 সেকেন্ড হয়ে গেছে, আরো 30 সেকেন্ড সময় আছে। ও মাই গড, কি পরিমাণ ঝাল খাওয়া হচ্ছে আপনারা কল্পনাও করতে পারবেন না গাইস। সময় প্রায় শেষের দিকে, আর মাত্র 4 সেকেন্ড, 3 সেকেন্ড, 2 সেকেন্ড, 1 সেকেন্ড এন্ড টাইম আপ। 2 মিনিট হয়ে গেছে। আমরা এখন দেখবো আগে প্রতিযোগিতার অবস্থা দেখে। ঝাল খাইতে খাইতে ঘেমে গেছে, এই ঘামে নাই। বিষয়টা হচ্ছে দেখা যাচ্ছে আম শেষ, দুজনেরই আম শেষ হয়ে গেছে, কিন্তু আপনারা গাইস দেখতে পাচ্ছেন যে আমার হাতের বাম পাশে মরিচ প্রায় শেষের দিকে আর ডান পাশে মরিচ আরো বেশি রয়েছে। তো গাইস আপনারা বুঝতে পারছেন উইনার কি হয়েছে। বাম পাশের জন্য উইনার হয়ে গেছে অবভিয়াসলি। তুমি তো উইনার হয়ে গেছো, তোমার কেমন লাগছে? তুমি তো আজকে সেরকম ঝালখোর প্রমাণিত হয়ে গেছো। কেমন লাগছে? ঝাল অনেক ভালো লাগছে। ঝাল লাগছে? অল্প। তোমার কি অবস্থা? তুমি অনেক ঘেমে গেছো। অবস্থা টাইট পুরা। ঝাল বেশি হয়ে গেছে। দুজনকে কংগ্রেচুলেশন, দুজনেই প্রচুর পরিমাণে ঝাল খেয়েছে। তার মধ্যে ও হচ্ছে বেশি পরিমাণে ঝাল খেয়েছে, ও হচ্ছে আজকের মানে ঝালখোর, সেই রকম ঝালখোর প্রমাণিত হয়েছে। সো আজকের ঝালখোর হচ্ছে মায়া।